फ्रेंड्स लाइफ एट द रेट हाउसवाइफर एक नतून ब्लगे तुम्हारे स्वागत। आज के आमी बानाबो निरामिष पनीर बा पनीर करी। तो टोटाली डिफारेंट वेजे एटा बानाबो पनीर करीटा। एखाने आमी देखो 6-7टा मतो आमंड दिए दिएछि छोटो एक मिक्सिंग बाटीते ग्राइंडार बाटीते और दिए दिएछि 6-7टा मतो काजू बादाम और चालमगज 2 चामच मतो और पोस्त दिए देब छोटो चामचे 1 चामच मतो दिए आमी एटा 10 मिनट मतो भिजिए रेखे देब जाते एकटू भालोभाबे ভিজে যায় তাহলে পেস্ট করার সময় কোনো প্রবলেম হবে না বা কোনো লাম্প হয়ে থাকবে না। সেই জন্য আমি অল্প সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো 10 মিনিট মতো ভিজিয়ে রাখবো। এদিকে আমি দেখো যেহেতু পনির কারি করব ওই জন্য পনিরগুলোকে আমি কেটে নিয়েছি। নর্মাল যে দোকানে কিনতে পাওয়া যায় সেই পনিরই আমি কেটে নিয়েছি আর এগুলোকে একটু বড় বড় শেপ করে কেটে নিয়েছি। আর যেহেতু এর মধ্যে কোনো কিছু পড়বে না মানে কোনো আলু টালু কিছু পড়বে না সেই জন্য আমি একটু বেশি করেই পনির নিয়ে নিয়েছি। এবার পনিরগুলোকে আমি নুন হলুদ না মাখিয়েই বা যদি তোমরা চাও অল্প একটু নুন মাখিয়ে সাদা তেল আর ঘিতে দিয়ে ভাজা করে নেব। দেখো আমি রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি আর নিয়ে নেব 2 চামচ মতো ঘি। আর কেউ যদি চাও তো তারা করতে পারো, তারা সম্পূর্ণ রান্নাটাই ঘিতে করতে পারো। আর যদি না চাও বা যদি না থাকে তো সেই ক্ষেত্রে তাহলে তোমরা সাদা তেলেই করতে পারো, কিন্তু ঘি দিলে একটা অদ্ভুত সুন্দর একটা যেমন টেস্ট হয় তেমন একটা ফ্লেভারও দারুণ হয়। এরপরে যে পনিরগুলোকে নিয়ে নিয়েছি দেখো এখানে নুন মাখিয়ে নিয়েছি। এবার এই পনিরগুলোকে অল্প একদম হালকা করে ভেজে নেব। ভাজা হোক পনিরগুলো, ওইদিকে আমরা একটা পাত্রে একটু গরম জল করে নেব, মানে নুন দিয়ে ফুটিয়ে একটু গরম জল করে নেব। এই ভাজা পনিরগুলোকে গরম জলে দিয়ে দেবো, তাহলে পনির যখন খাওয়ার সময় অনেকটাই সফট হবে। ওই তেলটার মধ্যেই একটা তেজপাতা, এলাচ একটা, 2টো লবঙ্গ আর 1 টুকরো দারচিনি আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে নিয়ে 2-3 সেকেন্ড মতো নেড়ে চেড়ে নিয়ে আমি এতে টমেটো কুচি দিয়ে দেবো আর দিয়ে দেবো একটু আদা বাটা। দেখো আদা বাটা আর টমেটো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটু ক্যাপসিকাম দিয়ে নিচ্ছি। ক্যাপসিকামটাও একটু নেড়ে ছেড়ে নেব, বেশি ভাজবো না তাহলে ক্যাপসিকামগুলো একদম গলে যাবে। এরপর ওই তেলেই আমি ওই বাটা মশলাটা কাজু কিশমিশ পোস্ত দিয়ে যেটা আমি বেটে রেখেছিলাম, সরি কিশমিশ নয়, পোস্ত কাজু বাদাম আমন্ড আর চালমগজ বাটা যেটা দিয়েছিলাম সেটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিয়ে আমি এতে একটু দুধ দিয়ে দেবো। দেখো এখানে একটা বাটিতে আমি একটু লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, চিনি আর অল্প একটু ধনে গুঁড়ো নিয়ে আমি সেটাতে দুধ দিয়ে ভালোভাবে গুলে নিয়েছি। এবার এই পেস্টটাই আমি ওই রান্নাটার মধ্যে দিয়ে দেব। দেখো আমি পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখো গ্রেভিটা ফুটে উঠেছে। এবার যে পনিরগুলো ছিল ভিজিয়ে জল থেকে তুলে রেখেছিলাম আমি, সেই পনিরগুলো এবার এই গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম। আমি এই রান্নাটায় কোনো হলুদ ইউজ করিনি, যদি তোমাদের একদমই মানে খুবই দরকার লাগে হলুদ ইউজ করতে তো করতে পারো, তবে খুবই সামান্য পরিমাণে। এটা আরেকটু ফুটে উঠলেই আমি একটু কসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। দেখো এটা ফুটে উঠেছে, একটু কসুরি মেথি দিয়ে দিলাম।
নামিয়ে নেব এবার। দেখো রেডি আমার নিরামিষ পানির। এটা তোমরা ফ্রাইড রাইস, পোলাও, পরোটা, রুটি যা কিছুর সাথেই খেতে পারো। বাড়িতে যদি কোনো গেস্ট আসে হঠাৎ করে, তো তোমরা চটজলদি এটা বানিয়ে দিতেই পারো। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।